নমস্কার, মন বলছে কেউ আসবে। আজকে একটা চিকেন প্রিপারেশন করছি। জানি এখন এই গরমে কারও চিকেন খেতে ইচ্ছে করছে না, তবু আমার কাছে কিছুটা চিকেন ছিল, ভাবলাম একটা চিকেনের আইটেম করি গন্ধরাজ লেবু দিয়ে। দেখুন, চিকেন আমরা না খাই, ছেলেরা খেতে চায়, তবু এখন আমার ছেলেরাও খেতে চাইছে না। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিলাম, এখানে সব কিছু কুচি করে নিয়েছি, কোনো বাটা নয়। আদা কুচি দিয়ে দিলাম। এবারে জিনিসটাকে আস্তে আস্তে ভাজবো। পেঁয়াজটাকে লালচে করে ভাজার চেষ্টা করছি। আর নুন দিয়ে দিলাম, 8 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবারে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি বোনলেস চিকেন কিনেছি, আপনারা চাইলে এমনি চিকেনেও করতে পারেন। বোনলেস চিকেন দিয়েই করছি। এই রান্নাটা জাস্ট একটুখানি রুটি দিয়েই খেতে ভালো লাগবে। দেখুন, বেল পেপার দিয়ে দিলাম। ছেলে একটা রান্না করেছিল, তাতে কিছুটা বেল পেপার ছিল। কী করব, ভাবলাম চিকেন করে নিই। ক্যাপসিকামও দিয়ে দিলাম। কিছুই না, রান্নাটার একটাই বিশেষত্ব যে একটু গরমকাল, গন্ধরাজ লেবু টেবু দেওয়া। দেখুন, 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা কুচিতে বেশ ঝাল হবে এটা, কোনো শুকনো লঙ্কার ব্যবহার করার দরকারই নেই। আমি এটা আস্তে আস্তে দেখাইনি, তার কারণ এটাকে আমি খুব একটা ভিডিওটা বড় যাতে না হয় সেটাই দিচ্ছি। দেখুন, সয়া সস দিয়ে দিলাম। পুরো রান্নাটা, এটা কিন্তু মানে আপনার রাইস দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে, কিংবা ধরুন চাউমিনের সঙ্গে খেতে ভালো লাগবে। যাই হোক, চিকেনের আইটেম যা দিয়ে দেবেন তাতে বলবো ভালো লাগবে, ভালো লাগবে। ব্যাস, বেশিক্ষণের রান্না নয় এটা, সবচেয়ে বড় কথা। চিকেনটা যদি আরও ছোটো পিস করেন, আরও অল্প সময় হয়ে যাবে রান্না, খেতে কিন্তু টেস্ট হয়। এবারে দেখুন, এই জিনিসটা দেওয়ার পরে একটুখানি কষাচ্ছি। কষানোটা হয়ে গেছে। এবারে দেখুন, এই যে গন্ধরাজ লেবু চিপে রসটা দিচ্ছি শুধু। এটা খেতে না খুব টেস্টি। একবার করে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। লেবুটা মাংস অনুযায়ী দেবেন। মোটামুটি এখন লেবু খুব ভালোই হয়, অতএব দেখবেন হয়ে গেল আমার গন্ধরাজ লেবুর চিকেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।